It's a fantastic job. The helping humanity actually extending their help and support towards the affected people in Sunamgonj area of Sunamgonj. It's fantastic job. The 115 bags or packages of essential foods. The helping humanity providing to those poor people, the flood affected people who are suffering from a lot of problem on everyday basis, and the overwhelmed flooding in Bangladesh actually affected so many people, and Sunamgonj is such a good example that people are actually affected and they have come forward to get the help, the essential help and support. Those brothers and sisters from UK and other European countries who were helping the helping humanity, the organization who are extending their help to those people who are actually in lack of essential needs. The everyday basis, their needs very much foremost need and support the essential food. And in this pack, in 115 packs, the special item is the helping humanity emphasizing on the lasting fresh Dettol soap. This soap they will actually use to eliminate the bacteria which from the flood affected the result. The people are suffering from so much skin disease and other bacterial disease as well. So this soap will help them, will support them to especially the older people and the children who are suffering from various skin disease problem. So this soap is essential for those people affected by the flood. So thank you very much, brothers, sisters in the UK. You have done a great job. You have done a great support. And we are hoping from Bangladesh, the poor people, we are the poor 115 families here, we are actually expecting that you will be extending more help to lead our everyday life. Thank you very much. চাচা ভালো আছেন? জি ভালো। তো আপনি কোথা থেকে আসছেন? আলিপুর থেকে। আলিপুর থেকে আসছেন। আপনি যে এই হেল্পিং হিউম্যানিটির পক্ষ থেকে যে আপনি এখানে বেশ হাজার কানিকের উপরে কিছু টাকার পণ্য পাইছেন, চাল, ডাল, তেল, এরপর তো সাবান, আপনি কি খুশিগুলি পাইয়া? আল্লাহর শুকরিয়া, খুশি বহুত। আপনি তো দেখা যাইতেছে প্রতিবন্ধী, অঙ্গ প্রতিবন্ধী, ঠিক না? আপনার তো কোনো রুজি রোজগারের কোনো ব্যবস্থা নেই। তো হেল্পিং হিউম্যানিটির পক্ষ থেকে যে আপনি এগুলি পাইছেন, ওনারা প্রবাস থেকে, বিশেষ করে ব্রিটেন থেকে যে সমস্ত ভাইয়েরা কষ্ট করে আপনাদের এই প্রত্যন্ত অঞ্চলে এই ত্রাণগুলি পৌঁছায় দিচ্ছেন, ওনাদেরকে আপনি কিছু বলবেন না? যে তারা লাগে দোয়া করবো, আল্লাহ তারা ভালো রাখতো, আল্লাহ তারা আরো দান করতো, আল্লাহ যে তারা এই সাহায্য করতো, কিমান দেয় আল্লাহ তারা। জি, আমরা পাইতাম, তারা না দিলে আমরা পাইতাম, আল্লাহ তারা আমরা সাহায্য করতো। জি জি, তারা আল্লাহ ভালো রাখতো। জি জি জি। আমরা বাবা খুশি, আমরা আল্লাহ তোমরা যদি দয়া না করলে আমরা দয়া ফেলে মানে কই। আপনারা কই থেকে আইছেন? আমরা সালন থেকে আইছি। এখান থেকে যে আপনার কত দূর সময় লাগে? ওদি বেশি মানে ওদি 5টা লাগে ওদি যাইতে। ওদের বন্যা হইছে, ওদের বন্যার সময় আপনার গরু পানি আসলো নি? গরু পানি আছেন, বাইরে পানি আছেন, এতে ফাল পানি উঠছে, গরু পানি ভরে সারা গরু। তো আপনারা খুব কষ্ট হইছে? আমরা কষ্ট না নিবা, আমরা দুইটা মেলে একটা ফুতলিয়া চলতাছি কত মডার করে, পুত্রই মুশিয়া নিছে না। আপনার গরু পানি আসলো নি? জি, দাঁড়ে করে পানি হয়েছে, অনেক খাইতে পারি না, এমন বহাসও রয়েছি। তো আপনারা ওই বন্যায় প্রচুর ক্ষতি হয়েছে আপনারা? জি জি, এমন ক্ষতি হয়েছে, এমন উহাসও গেছে, কাম করলে করছে, না হলে পাইছে না কাম, এমন বন্যার সময় পানির সময় যাইতেও পারছে না কোনো। এই যে মাল সামানগুলি পাইছেন, এখানে একটা ডেটল সাবান আছে, ঠিক না? এই ডেটল সাবানটা আপনারা ব্যবহার করবেন, কখন ব্যবহার করবেন? হয়তো টয়লেটে গেলে হাত মুখ ভালো মতন ধুইমু, পায় পরিষ্কার করমু, টয়লেট থেকে আইসে। এবং ভাত খাবার আগে এবং পরেও করবেন, ঠিক না? কোত্থেকে আসছেন? রাধানগর থেকে আসছি। আমাদের বাড়িতে ওই আপনাদের লোক নৌকা নিয়ে গেছে বাড়িতে, অন্যজনের নৌকা নিয়ে বাড়িতে গিয়ে আমার টিকিট দিতে আমি খুব খুশি, আনন্দ। আচ্ছা, তো আশা করি তারা যদি আল্লাহ দেয়, তারা দিতে পারে, তারা আল্লাহ বাড়ায় দেখ, আমরা যেমন দয়া করতে পারে। আল্লাহর রাস্তায় আমরা দান করবেন, আমরা খুব গরিব মানুষ। আমার স্বামীরা প্যারালাইসিস হয়েছে,
আমি খুব গরিব, আমারও বাড়ি সম্পদ নাই, আমিও থাকি বাড়ি মানুষের বাড়িতে। হেল্পিং হিউম্যানিটি আপনারা জানিয়ে রাখবা, এটা একটা বিদেশি সংস্থা, সাহায্যকারী বিদেশি সংস্থা। আর আমার পরিচয়ও সাথে সাথে দেই, আপনারা হাসন রাজার নাম জানুন বোধহয়, সুনামগঞ্জের হাসন রাজার বংশধর আমি, মমিনুল মজদিনের ছোটো ভাই। আমরা আসলে এই হেল্পিং হিউম্যানিটি আইসন যে এত বড় একটা বিরাট বন্যা হইয়া গেছে, দুর্যোগ আইসে আল্লাহর থাকি, আর এই আল্লাহই হইসন যা যা দুর্যোগ দেয় তা পোহাইয়া তোমরা নিতে হইব। সেই কারণে হেল্পিং হিউম্যানিটিও এই সমস্ত জানিয়া শুনিয়েই তারা এই সাহায্য নিয়ে আপনারা দুয়ারে আইয়া পৌঁছন, এবং আপনারা যাতে কিছু না কিছু হেল্প পাইন, এটার লাগেই আসলে বিদেশ থেকে আমরা অনেক যুবক ভাইয়েরা বোনেরা তারা খাটনিদেরা যে যাতে আমরা বাংলাদেশে যারা অতি কষ্টে আসেন দিনাতিপাত করা, তারা যেন একটু সাহায্য একটু রিলিফ পাইন, তারা যেন একটু স্বস্তি পাইন। এই কারণেই আসলে এখানে যে সমস্ত আজকে আপনার তারা বিভিন্ন রকম সারা বাংলাদেশে কাজ হইয়া যারা আপনারা এই এলাকা চালবন্দে তারা নিয়ে আইসেন অতি দ্রুত বেগে, তারা লই আইসেন এক প্যাক কইরা খাবার দাবার, তার সাথে এক্সট্রা একটা সাবান আছে, বিশেষভাবে এক্সট্রা সাবান আছে। খাবার কিন্তু এই ব্যাগের ভিতরে প্রায় 15 কেজির খাবার, এখানেও চাউল সহ আনুষঙ্গিক অনেক কিছুই আছে।